আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আর আমার ভাই তানবীর এখানে উপস্থিত হয়েছি আপনাদের সামনে পেয়ারা খাওয়ার প্রতিযোগিতা নিয়ে। এখানে 1.5 কেজি, এখানে 1.5 কেজি, মোট 3 কেজি পেয়ারা আছে। সো যে প্রথমে 1.5 কেজি পেয়ারা শেষ করতে পারবে তার জন্য এখানে একটা পুরস্কার রাখা আছে। আসলে পুরস্কারটার ব্যাপারে আমাদের কারোরই জানা নাই, সো এটা একটা এক্সাইটিং ব্যাপার। এবার পেয়ারাগুলো গণে নেওয়া যাক। এখানে কয়টা করে পেয়ারা আছে? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা। সো মোট 8টা পেয়ারা আছে। আমরা স্টার্ট করব। আমাদেরকে 8টা পেয়ারা খেতে হবে প্রথমে পুরস্কারটা পাওয়ার জন্য আমাকে। সো স্টার্ট করা যাক। দিলাম স্টার্টে। ওকে, নাও। আমার একটা শেষ। লবণ মরিচ দিয়ে পেয়ারা খেতে অনেক স্বাদ লাগে। লবণ মরিচ থাকাতে খেতে আমাদের অনেক ভালো লাগছে। দেখা যাক কেজিতে।
আমি অনেক ঘামে গেছি, দেখতে পাচ্ছেন, অনেক অশান্তি লাগছে, আমার চোয়ালে অনেক ব্যথা হচ্ছে। তারপরেও আমি এই কম্পিটিশনটা জেতার জন্য আমার চ্যালেঞ্জ শেষ করব। This is the last for me. আমি এই কম্পিটিশন জিতেছি। দেখুন, মাত্র 15 মিনিটে আমি সম্পূর্ণ 8টা পেয়ারা শেষ করে ফেলছি, কিন্তু আমার বন্ধু এখনও 3টা। তুমি হেরেছো বন্ধু। বিশ্বাস করেন, আমার চোয়াল এখনও ব্যথা করছে, প্রচণ্ড ঝাল মরিচগুলো, আমার ঠোঁট জ্বলছে, অনেক কষ্ট হয়। দেখুন, এমনিতেই ঘেমে গেছি, গরম তো ঘেমে গেছি। শুধুমাত্র আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য অনেক কষ্ট করেছি। আপনারাও চাইলে এই প্রতিযোগিতা করতে পারেন। সত্যি তো অনেক আনন্দ আছে, উপভোগ করার আছে বন্ধুদের সাথে। আর দেখুন, টাইমটা দেখুন, 15 মিনিট 14 সেকেন্ড লেগেছে। আমার বন্ধুর আরও হয়তো 10 মিনিট লাগতো। সো আমি এই কম্পিটিশনটা জিতেছি। এখন দেখার বিষয় যে পুরস্কারে আমার জন্য কী রেখেছে। আসলে আমি জানি না পুরস্কার কী আছে, কী জানি। ও মাই গড, এ তো পুরাই টাটকা একটা নোট। দেখুন, 500 টাকা টাটকা একটা নোট। ইয়েস, এটা আমার কষ্টের ফল। আমি 500 টাকার একটা নোট পাইছি পুরস্কার হিসাবে। আপনারাও চাইলে করতে পারেন এবং লুফে নিতে পারেন এই আকর্ষণীয় পুরস্কার।